পড়ছি বাংলা সাহিত্যের কিংবদন্তি কবি জীবনানন্দ দাশ স্মরণে কবি ফারুক সুমনদের লেখা দীর্ঘ কবিতা জীবনানন্দ নক্ষত্রমিত। সমকালে ধূসরিত কবিমুখ, মরচে পড়া ট্রাঙ্কের ভেতর চিরকালের সুরভিত কবিতা, নবহরিত গান, সারাত সার। গাছের পাতা রং হলুদ আরতি নিয়েছে নত মুখে অনন্ত সজ্জা। কখনো নক্ষত্র এসে নিঃশ্বাসে ছড়িয়েছে শিল্প সুবাস দীপ্তি, কখনো দূরগামী নাবিকের ছায়া বয়ে বেড়ায় হৃদয় ব্যাধি। গোধূলি সন্ধির নৃত্যের তালে যেন মাথা কুটে নৈশ মন্দির। কবিতায় জ্যোতির্ময় বাংলার মুখ, নিসর্গ আচ্ছাদিত সমুৎসুক চোখ, তৃণাগ্র ছুঁয়ে বার বিষাদ কুয়াশা, তৃণাগ্র ছুঁয়ে ঝরে বিষাদ কুয়াশা। নগ্ন নির্জন হাতের ভাঁজে কি করুণ নৈসঙ্গবোধ চোরাসুর। কবিতার কারুকাজ বিদীর্ণ হৃদয় 60টি তারার তিমিরে লীন। জীবনানন্দ নামের নক্ষত্রমিত। নির্জন আরাধনায় কবিতা কুসুম ফোটে কার্তিক নবান্নের দেশে। হিম কমলা লেবুর করুণ মাংস মুমূর্ষুর শিওরে ফিরে ফিরে আসে। অধুনা নবীনের কবিতার ভাষায় উপমারূপক আর বাক প্রতিমায় অনায়াসে চোখে পড়ে সোনালি খড়ের ভারে অলস গরুর গাড়ি। তিমির হননের অভিপ্সায় প্রতি তীরে প্রজাপতি ছুঁয়ে যায় জল তরঙ্গ। গহীন অরণ্য কোল, বনচারী বাতাসের আগাশ্রয়ী তান। চোখ চিত্রের নমুনা যেন পাখিনীর, চৌদিকে তার সহস্র স্বপ্নকুড়ি। আমলকি শাখার পেছনে সিংহের মতন বাঁকা নীল চাঁদ। হে বালি ছুট সূর্যের বিস্ময়, রূপসী বাংলার বিস্তারিত বুকে নন্দনের মনোবী যুক্ত শেষে মিলিয়েছ শূন্য গর্ভে একা একা। অস্তগামী অর্কের বিষাদ লেপ্টে আছে প্রস্থানের পথে। জল ঝরনার পতনোন্মুখ ব্যাকুলতা এ পৃথিবী একবার পায় তারে, পায় না কো আর। বাংলার অপরূপ রূপ ইন্দ্রিয়ানুক কবিতায় হয়নি আগে। নিসর্গ রাগে মেঠো পথ স্তব্ধ মধ্যাহ্নের ভাঁজে, অজস্র চুলের চুমা হিজলে কাঠালে। অহর্নিশ কবিতা দহন চেতনায় করাতের ক্ষত। হেমন্তের নিষ্ফলা মাঠে বরফের মতো চাঁদ ডালিছে পোয়ারা। অধরার ধ্যানে এক মৌন কবি, তার হৃদয়ে যেন পড়জমি। বর্ষণে ভিজে ভিজে জবথু পাখি অনেক ধূসর বই নিয়ে। কবিতায় নবসুর প্রাতিশ্বিক প্রহরের খোঁজে জল সিঁড়ি নদী বেয়ে অভিমুখে ইতিহাস যান উদীচির দিকে, যেখানে জীবন উৎসব। বাতাবি লেবুর পাতা উড়ে যায় হাওয়ায় পান্তরে। গাছের খোড়লে পাতার ঘনিষ্ঠ অন্ধকারে ঠাঁই নেয় যতটুকু আলো নিবিড় নির্জনে। সেখানে খুঁজেছ হৃদয়ে সংবেদী কথামালা। অনন্ত অঙ্গার দিয়ে হৃদয়ের পাণ্ডুলিপি করি। কবিতার ভাষায় বনি দিয়েছ ষড়ঋতুর কান্না। রং ও রেখায় ধরেছ নৈশব্দ পরাবাস্তব ঘোর। প্রেম পাওনি বলি স্থির দাঁড়িয়ে যেন বিষাদ বৃক্ষ। কবিতায় নিয়েছ জ্যোতিচিহ্নহীন
অনন্ত জীবন। এই তো চেয়েছ জীবনানন্দ নামের বিনিময়ে প্রিয়তমা বেঁচে থাক, দীর্ঘ আয়ু রেখা ধরে। মানব কি নয় নারী, শুধু তোমাকে ভালোবেসে বুঝেছি নিখিল বিষ কিরকম মধুর হতে পারে। সুরঞ্জনায় ছিল না আদর আশ্রয়, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে। সুচেতনায় মেলিনী প্রেম প্রশ্রয়, সুচেতনা তুমি এক দূরতম দ্বীপ। অথচ কবিতার স্তবক পংক্তির ভাঁজে হেসেছে এইসব নারী উপমা অলঙ্কারে। শ্যামলীর লাবণ্যময়ী শক্তির অপেক্ষায় অনেক অপরিমেয় যুগ কেটে গেল। ধানসিঁড়ি নদী তীর ধরে পাণ্ডুলিপি করে আয়োজন, মিথ পুরাণ আলো অন্ধকারে নিঃশব্দে শিশির বিসর্জন। কবিতায় মানুষের বহু ভঙ্গিমা, ভেতরের বন্যি মুখ, কাঁচের দেয়াল। মানুষ এমনি রোদ্দুর ছায়া ভাড়াতুর, অন্তর্গত অন্তরিক্ষে নক্ষত্র বিস্ময়। তুমি মহাপৃথিবীর কবি, একদিন এসেছিলে ভেসে এই নির্লিপ্ত মানুষের দেশে, জীবনানন্দ নামের নক্ষত্র মিথ। তখন দুর্বুদ্ধতার অভিযোগে সজনীকান্ত তুলেছ দুর্বেদ্য দেয়াল। তুমি কবি, বয়ে এনেছ কেউ যাহা জানে নাই কোনো এক বাণী। হাওয়া ও জলের ভাষা, আলো ও অন্ধকার সমস্বরে ভিড়েছে এসে ধানসিঁড়ি নদীর কিনার। প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। তুমি তো নক্ষত্র মিথ, জীবনানন্দ রয়ে যাবে বাংলা কবিতায় অমরতায়।